নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ উত্তরকাণ্ড সীতার বনবাস। রথসহ সুমন্ত্রে রাখিয়া দুয়ারে লক্ষণ প্রবেশ করে সীতার আগারে। অশ্রুজলে লক্ষণের সর্বঙ্গতিতে লক্ষণে দেখিয়া পরিহাস করে সীতে। আইস দেবর আজি বড় শুভ দিন, এবে হে দেবর তুমি হয়েছ প্রবীণ। 14 বর্ষ একত্রেতে বঞ্চিলাম বনে, রাজ্যশ্রী পাইয়া তুমি পাশ্রিলে মনে। কহিয়াছ কত মন্দ কথা অভিনয়, তে কারণে দেবর হে হয়েছে নির্দয়। বৈসহ নিকটে তুমি সীতা দেবী বলে, বার্তা করো দেবর হে আছো তো কুশলে। তোমা না দেখিয়া সদা পড়ে মম মন, উত্তর না দেহ কেন বিরল বদন। লক্ষণ বরেন যত বল অনুচিত, তোমা দর্শনে মম আছয়ে নিশ্চিত। রাজার মহিষী তুমি থাকো অন্তপুরে, সেবক আদেশ বিনা আসিতে কি পারে। সীতারে প্রণাম করি বন্দিলা চরণ, ভাগ্য ফলে পাইলাম তোমার দর্শন। আশীর্বাদ করি কহে সীতা ঠাকুরানী, কি কারণে অন্তপুরে আইলা আপনি। অকস্মাৎ দেবর হে কেন আগমন, মনেতে বিস্মিত হইনু কি জানি কারণ। লক্ষণ বলেন মাতা করো অবধান, শ্রীরামের আজ্ঞায় আইনু তব স্থান। কালী তুমি কহিয়াছ রাম বিদ্যমানে, সাক্ষাৎ করিতে যাবে মুনিপত্নী শনে। আইলাম তব স্থানে এই সে কারণ, মম সঙ্গে চলো বাল্মীকির তপবন। মণিরত্ন ধন লহ যেবালয় চিতে, নানারত্ন লয়ে আসি উঠো দিব্য রথে। এত শুনি জানকীর হইল উল্লাস, স্বরূপ কহিলে তুমি কিবা উপহাস। লক্ষণ বলেন দেবী বুঝহ আপনি, তোমা দুজনার কথা আমি কিসে জানি। কহিতে এমন কথা কে সাহস করে, পরিহাস করিতে তোমারে কেবা পারে। ইহা শুনি সীতা দেবী চলিলা ভাণ্ডারে, নানারত্ন আনিলেন অতি যত্ন করে। হীরামণি মাণিক্যের আভরণ আনি, লইলা চন্দন গন্ধ সীতা ঠাকুরানী। নানারত্ন অলঙ্কার সীতা দেবী লয়ে, পটবস্ত্রে বান্ধিলেন আনন্দিত হয়ে। বহুমূল্য ধন লয়ে সীতা দেবী নরে, পরম কৌতুকে সীতা রথে গিয়া চড়ে। হেনকালে জানকীরে বলেন লক্ষণ, তুমি আমি সুমন্ত্র সারথি 3 জন। আছে রামের আজ্ঞা যাব গুপ্ত বেশে, বালবৃদ্ধা যুবকেহ নাহি জানে দেশে। সীতা সঙ্গে যেতে চাহে অনেক রমণী, সবারে আশ্বাস দেন সীতা ঠাকুরানী। মায়া সম্বরিয়া সবে থাকো নিজ ঘরে, মুনিপত্নী প্রণমিয়া আসিব সত্তরে। রথেতে চলিল সীতা পরম হরষে, ঘরে চলি গেল সবে সীতার আশ্বাসে। সীতারূপে আলো করে 12 যোজন, সীতা বিনা অন্ধকার রামের ভবন। দুর্বল হইল লোক ছাড়ে লাজ লক্ষ্মী, রাজ্যখণ্ডে অমঙ্গল হইতেছে দেখি। নদী স্রোত ছাড়ে লোক ছাড়িল আহার, দিবস দুপুরে হইল ঘর অন্ধকার। সূর্যের কিরণ ছাড়ে পৃথিবী মণ্ডল, সীতার বিদায় দেখি বৃক্ষ ছাড়ে ফল। ভরত শত্রুঘ্ন আছে রামের নিকটে, লক্ষণ সীতারে লয়ে চাইল কপটে। সীতা বলে আজি কেন দেখি অমঙ্গল, নাহি জানি আমি রঘুনাথের কুশল। শাশুড়িরে না কহিনু আসিবার কালে, মনোদুঃখ বুঝি তার হইল সেই ফলে। বামেতে দেখেন সর্প শ্রীগাল দক্ষিণে, অমঙ্গল দেখি সীতা কহেন লক্ষণে। লক্ষণ অশোভ নানা দেখি কেন বন পথে, না যাব অযোধ্যা ফিরে হেন লয়ে চিতে। লক্ষণ সীতার বাক্য হেট কইল মাথা, রামের ভয়েতে কিছু না কহিল কথা। অধমুখে কান্দে শুধু চক্ষে বহে পানি, উত্তর না করে বীর সীতা বাক্য শুনি। সীতাকণ কেন তব বিরস বদন, দেশে ফিরে যাব রথ চালাও লক্ষণ। আপনি বিদায় লব প্রভুর চরণে, তবে সে যাইব বাল্মীকির তপবনে। লক্ষণ বলেন দেবী না হও ব্যাকুল, দেখো এই আইলাম যমুনার কুল। বিধির নির্বন্ধ কর্ম খণ্ডন না যায়, একুলে রাখিয়া রথ দেহে চরে নায়। পার হয়ে যান বাল্মীকির তপবন, আগে সীতা দেবী যান পশ্চাতে লক্ষণ। কান্দিতেছে লক্ষণ মনেতে পেয়ে ভয়, লক্ষণের ক্রন্দনেতে সীতাভীত হয়। কি দক্ষ হইল মনে দেবর লক্ষণ, কি কারণে উচ্চস্বরে করিছ ক্রন্দন। লক্ষণ কহেন কব কেমন সাহসে, রামের আজ্ঞায় তোমা আনি বনবাসে। মহাত্রাস পান সীতা করিয়া শুনিয়া কাহিনী,
শ্রাবণের ধারাসম চক্ষে ঝরে পানি। এত দূরে আসি মোরে বলিলে লক্ষণ, কপটে আনিলে বাল্মীকির তপবন। ধর্মেতে ধার্মিক রাম, সংসারে প্রশংসা, দেশে রাখি কেন নাহি করিলা জিজ্ঞাসা। না দিবেন দেশের মধ্যেতে যদি স্থান, পরীক্ষা করিয়া কেন কইলা অপমান। যমুনায় তেজি প্রাণ তোমার সম্মুখে, রঘুবংশে কলঙ্ক ঘুচুক সর্বলোকে। 5 মাস গর্ভ মোর দেখো বিদ্যমান, আমি মরিলে মরিবে গ্রামের সন্তান। আমা লাগি লজ্জা প্রভু পাইলা সভায়, বিনা অপরাধে ত্যাগ করিলা আমায়। রাম হেন স্বামী হোক জন্ম জন্মান্তরে, আমি মিলে কোটি নারী মিলিবে তাহারে। সীতার ক্রন্দন শুনি কাতর লক্ষণ, দুজনে বসিলা বাল্মীকির তপবন। লক্ষণ বিদায় মাগে করি জোর হাত, কান্দিয়া বলেন সীতা কোথায় রঘুনাথ। সমাপ্ত।